এই বাবলি বাবলি আর একটু এদিকে আয় না, এদিকে আয় বাবু, এই ঝর্ণার মধ্যে ডুবে যা। বৌদাদার মতো কর, শুয়ে পর ঝর্ণায়। কিন্তু পরে পরে ঝর্ণায় অনেক ঝর্ণা আছে। এখানে হেলান দিয়ে শুয়ে পড়। আমাকে নিয়ে আসতে পারবি? ছবি আমি ছবি। আরে এখানে শুয়ে পড় না। ঠিক আছে, ছাড় না, যা কিছু করুক, ও এখানে আসবে না, ও বুঝে গেছে।